মর্নিং। অনেকদিন পরে একটা ভিডিও বার করছি আবার। তা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কিছু ইনফরমেশন আপনাদের দেব। সেটা হচ্ছে ঠান্ডার মৌসুম পড়েছে, বরফের হাওয়া গায়ে লাগছে খুব, এবং এর ফলে সর্দি কাশি খুব বেড়ে গেছে। এবং শুধু সর্দি কাশি বলবো না, এর সঙ্গে সঙ্গে এই ঠান্ডার ফলে যাদের হাঁপানি আছে বা বাতের ব্যথা আছে, সবারই অ্যাগ্রাভেশন হয়েছে, বেড়েছে। তো যাই হোক, আমি ঠান্ডার সর্দি কাশি এই ব্যাপারে একটু কিছু ইনফরমেশান দেবো। এখন যে সর্দি কাশি এই ঠান্ডার ফলে লাগছে, তার ফলে দু তিনটে জিনিস দেখা যায়। প্রথমত হচ্ছে নাক দিয়ে কাঁচা জল আসবে এবং গলাটা ভারী হয়ে যাবে, নাক বন্ধ হয়ে যেতে পারে, এবং তারপরে আস্তে আস্তে তারপরে সর্দিটা গাঢ় হয় এবং তারপরে সাদা হবে, ইয়েলো হয়ে যেতে পারে, তা সঙ্গে কাশিও থাকতে পারে। তো যাই হোক, আজকে 4-5টা মেডিসিন সম্বন্ধে বলবো, যেটা হোমিওপ্যাথি এবং বায়োকেমিক। এক মিনিট। এই টাইমে আপনাদের খুবই সর্দি কাশি বা জ্বর হোক, খুব কাজে লাগবে। কয়েকটা মেডিসিন সম্বন্ধে আপনাদের বলছি। অ্যাকোনাইট, জেলসিমিয়াম, ব্রায়োনিয়া, আর্সেনিক, ডালকামারা, পালসিটিলা, রাস্টাক্স, এইসব মেডিসিনগুলো খুবই কাজে লাগবে, কিন্তু আপনাদের অ্যাজ এ সিমটম হিসাবে এটা ব্যবহার করতে হবে। আরও 3টে মেডিসিন আমি খুব বায়োকেমিকের 3টে খুব ইম্পর্টেন্ট মেডিসিন বলছি, এই সময় খুবই প্রয়োজন আছে। একটা হচ্ছে নেট্রামিউ, দ্বিতীয় হচ্ছে কেলিমিউ, এবং তৃতীয় হচ্ছে কেলিসাল। এটাও খুব আপনার সিমটম অনুযায়ী ব্যবহার করতে হবে। যেরকম আমি কিছুটা বলে দিচ্ছি। নেট্রামিউ যখন ইউজ করবেন, নাক দিয়ে কাঁচা জল আসছে, নাক বন্ধ হয়ে যেতে পারে, ডিমের মতো সাদা চটচটে জল নাক থেকে চলে আসতে পারে, তখন নেট্রামিউ খুব ভালো কাজ করবে। এবং তারপরের স্টেজ হচ্ছে কেলিমিউ। যখন শ্লেষ্মাটা যখন ঘন হয়ে যাবে, তখন কেলিমিউটা খুব ভালো কাজ করবে এবং সাদা যখন থাকবে। তারপরের স্টেজে হচ্ছে কেলিসাল। যখন এই শ্লেষ্মা যখন আপনার হলুদ হয়ে যাবে, ইয়েলো চটচটে, এবং এটা থার্ড স্টেজ, তখন কেলিসাল খুব ভালো কাজ করবে। তা এই কটা আমি মেডিসিন সম্বন্ধে কিছু ইনফরমেশন দিলাম। আবার নেক্সট টাইম আবার কিছু ইনফরমেশন দেবো, আপনাদের শেয়ার করব। নমস্কার।